হ্যালো বন্ধুরা, আজ আবার নিয়ে এসেছি ছোট্ট একটা ভিডিও। এখন আমি আছি এস্টোনিয়ার তার্তু শহরে। ডিসেম্বর পড়ার সাথে সাথে তাপমাত্রা ওই -3-4 থেকে -7-8-এর মধ্যেই ঘোরাঘুরি করছে। সকালও হচ্ছে অনেকটাই দেরিতে, তাই দিনটাও বেশ ছোট হয়ে যাচ্ছে। কিন্তু আজকে মিষ্টি রোদটা দেখে মনটা খুব ভালো হয়ে গেছে। তাই একটু বরফ নিয়ে খেলার পর ক্লাসের দিকে রওনা দিলাম। চলুন এখনকার মতো তাহলে টাটা।